দেখেও কিছু বুঝতে পারতেছি না। অলমোস্ট আমরা অনেক দূরে চলে আসছি। তো ওইখান থেকে অনেক দূরে চলে আসছি, তাও আমার মেয়ে বলতেছে আরও যাবে। ও যে কোথায় যাবে আমি নিজেও কল্পনা করতে পারছি না। আম্মু বাবুটারে আর একটু উপরে উঠো, মামের ভিতর ভিজবো। এই বাবুটারে নিয়ে সারা রাস্তায় অলরেডি ও একা একা হেঁটে হেঁটে আসছে। তো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফাতেমা জাহান তাবাসসুমের আম্মু। এইটা হলো আমার ফাতেমা জাহান তাবাসসুম। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পারছেন কতটা সুন্দর পরিবেশ। আমার সাথে খুবই ভালো লাগছে। কিন্তু আমার মেয়েকে আমি প্রথম বকা দিছিলাম এত সকালে আমার উঠাইছে দেখা, কিন্তু এখন আমি মনে করতেছি না থাক, মাশাআল্লাহ আমাকে ভালোই উঠাইছে। নাহলে তো আমি এরকম এত সুন্দর ইটি দেখতে পারতাম না গাইস। ওই যে দেখুন, তাবাসসুম, আয় তাবাসসুম, আবু আর তো বাবুটার উপর উঠাও। পানিতে যাইতে হইব তোমার। আলা হয়েছে, আলা চলো বাসায় চলে যাই। আবু আলা চলো বাসায় চলে যাই। আম্মু সাইডে চাপো, গাড়ি আহে। আস্তে আস্তে বাবুটা ভালো করে ধরো। বাবুটার ভালো করে ধরো, এই যেভাবে ধরো। আসল আমরা বাসায় চলে যাই। আর না তাবাসসুম, আর না মা, অনেক দূরে পড়ছি। আম্মু আম্মু আলা বাসায় গিয়ে পাপাকে নিয়ে আসি, দাদাকে নিয়ে আসি, চলো। অলমোস্ট দেখতেই তো পারছেন গাইস কতটা পরিমাণ সুন্দর। আমি কি করুম তাবাসসুম, ভালো লাগছে না আমার। এই ফাতেমা জাহান তাবাসসুম আমার আইডল। আব্বু আহো, আবার গায়ে এইতেছে পিপি। আলা বাবুটা রাহা কোলে উঠাও।